বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল বাংলাদেশি ব্লগার জিকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। আজকের ওয়েদারটা বেশি একটা ভালো না, দেখছেন আকাশটা খুব মেঘাচ্ছন্ন। আজকের ব্লগে আমি কুমিল্লার বিখ্যাত রসমালাই আমি কিভাবে বানাই সেটা আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন চলে যাওয়া যাক আমার রান্নাঘরে। তো রসমালাইয়ের জন্য প্রথমে আমি একটি পাতিলে 3.5 কেজি মিল্ক নিয়ে নিয়েছি। আর দুধটাকে আমি হালকা জাল করে নিয়েছি, বেশি জাল করিনি। যখন একটা বলক এসেছে ঠিক সেই পর্যায়ে আমি ভিনেগারটা দিয়ে দিয়েছি। ভিনেগারটা দেওয়ার পরে যখন মিল্কটা ফেটে এসেছে তখন আমি একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। তো দেখছেন এই যে আমার ছানা হয়ে গেছে। তো এটাকে আমি বেশিক্ষণ চুলায় রাখবো না, বেশিক্ষণ চুলায় রাখলে হবে কি মিষ্টিটা শক্ত হয়ে যাবে। তো আমি এখনই সাথে সাথেই ড্রেন করে নিব। এখন আমি ছানাটাকে ঢেলে দিব। তো ঢালার আগে আমি একটু ঠান্ডা পানি সেই এটার মধ্যে জালিটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে আমি ছানাটাকে ঢেলেছি। তো ঢালার পরে আমি এখন এটাকে অনেক ভালোভাবে ধুবো, কারণ এটার মধ্যে যে ভিনেগার দিয়েছি সেই ভিনেগারের গন্ধটা যাতে চলে যায় সেজন্য আমার এটাকে প্রায় 3-4 বার ধুইতে হয়েছে। ধোয়ার জন্য অবশ্যই পানিটা অনেক ঠান্ডা হতে হবে। যদি পারা যায় তাহলে বরফের পানি বা বরফও ঢেলে এটার উপরে দিলে ছানাটা আরও সুন্দর হয়। কিন্তু আমার কলের পানি অনেক ঠান্ডা ছিল, তাই আমি ওই পানি দিয়ে ধুয়ে ফেলেছি। তো দেখছেন ছানাটা যখন ঠান্ডা পানিটা দিয়েছি তো ছানাটা এরকম পর্যায়ে চলে আসছে। এখন আমি ছানা থেকে পানি নিংড়িয়ে নিব। তো পুরো পানি তো আর নিংড়ানো যাবে না, কিছু পানি থাকবে ছানার মধ্যে, সেটা অনেকভাবেও নিংড়ানো যায় না। তো সেই জন্য আমি এটা মিষ্টির দোকানের মতন এটাকে আমি টাঙিয়ে রাখবো। টাঙিয়ে রাখলে যদি 6-7 ঘন্টা টাঙিয়ে রাখা হয় তাহলে পুরো পানিটাই চলে যায়। তো আমার সময় কম ছিল হাতে, তাই আমি 2 ঘন্টার মতন ঝুলিয়ে রেখেছিলাম। তারপরও পানি চলে গিয়েছিল, বেশি একটা পানি ছিল না। তো এখন আমি এই যে এভাবে আমার বেসিনের উপরে আমি ছানাটাকে টাঙিয়ে রেখেছি। তো এদিক দিয়ে আমি রসমালাই গ্রেভির জন্য 3 কেজি দুধ নিয়ে নিয়েছি। তো এটাকে আমি কন্টিনিউ নাড়তে থাকবো। কন্টিনিউ নেড়ে 3 কেজি দুধকে আমি 1.5 কেজি করব। দুধটা যখন প্রায় 1 ঘন্টা হয়ে যাবে তো আমি এটা চুলার আঁচটাকে আমি লো করে তারপরে এদিক দিয়ে আমি একটা বাটিতে কনডেন্স মিল্ক নিয়ে নিব। প্রথমে আমি একটু হালকা গরম মিল্ক নিয়ে নিয়েছি, তো ওটার মধ্যে আমি কনডেন্স মিল্ক ঢেলে দিব। তো আমি 1 ক্যান কনডেন্স মিল্ক নিয়েছি। তো কনডেন্স মিল্কটাকে আমি ভালো করে মিল্কের মধ্যে মিশিয়ে নিব। মিশিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আসলে আমি মেপে নিইনি, আমি আমার পরিমাণ মতন দিয়ে দিয়েছি। তো যত গাঢ় প্রয়োজন হয় তো এগুলোর পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি ওরকম পরিমাণ মতনই দিয়ে দিয়েছি, ওইটা মাপিনি। এই যে এটা থেকে আমি প্রায় অর্ধেকের বেশি দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার সামান্য পরিমাণ দিব, একদম সামান্য, যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্কের মধ্যেও কর্নফ্লাওয়ার থাকে সেটা আমরা জানি। তো আমি কর্নফ্লাওয়ার খুব সামান্য পরিমাণ, মানে বলতে গেলে আধা চামচের মতন দিয়েছি। তো দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, তা না হলে আবার মিল্কের মধ্যে দিলে গোটা গোটা থাকবে। তো সেজন্য
এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আগে। তো আমার মিশানো হয়ে গেলে আমি এই মিশ্রণটা ওই যে দুধ গরম করে রেখেছি এর মধ্যে দিয়ে দিব। তো এখানে দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে, আস্তে আস্তে দিতে হবে আর নাড়তে হবে, না হলে এখানেও দলা পেকে যেতে পারে। তো এখানে আমি দিচ্ছি আর নাড়ছি, একবারে সব দিয়ে দিচ্ছি না, এভাবে নাড়তে হবে। তো আমি দিয়ে এটাকে আরও আধা ঘন্টার মতো নেড়েছি। এটা দেওয়ার পরে আরও ঘন ঘন নাড়তে হয়, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি দুধ দেওয়ার পরে প্রায় অনেকক্ষণই নেড়ে নিয়েছি। এদিক দিয়ে আমার ছানাটাও হয়ে গেছে। আমি নামিয়ে এটাকে ভালো করে মথে তারপরে আমি রসমালাইয়ের এক ছোট ছোট বল করে রসমালাইয়ের আকার করেছি কিছু, আর কিছু মিষ্টির মতন এরকম করে নিয়েছি। রসমালাইয়ের মিষ্টি বানানোর জন্য আমি একটি পাত্রে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তারপরে আমি এখানে দিয়ে দিব ব্রাউন সুগার, সেটাও আমি পরিমাণ মতন দিয়ে দিব সে মিষ্টির অনুযায়ী। তো মিষ্টি বানানোর জন্য সবাই নর্মাল চিনিটাই ব্যবহার করে, তো আমি ব্রাউন সুগারটা ইউজ করেছি এখানে। আমি নর্মাল চিনি দিয়েও করে দেখেছি, আবার ব্রাউন সুগার দিয়েও করে দেখেছি, কিন্তু আমার কাছে মনে হয় ব্রাউন সুগারটা দিয়ে করলে মিষ্টিটার থেকে সুন্দর একটা স্মেল আসে, প্লাস রসমালাইটাও দেখতে খুব সুন্দর হয় আর খেতেও খুব মজা লাগে, তাই আমি ব্রাউন সুগারটাই ইউজ করি এখানে। তো এখানে এখন আমি মিষ্টিগুলো আস্তে আস্তে ঢেলে দেব, সব একসাথে দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। আর এখানে সুগার পানিটাও অনেক বেশি গরম হতে হবে, ঠিক সেই পর্যায়ে মিষ্টিগুলো ঢালতে হবে, না হলে মিষ্টিগুলো ভেঙে যাবে। তো আমি এভাবে যদি নর্মাল মিষ্টি বানাই তাহলে অনেকগুলো মিষ্টি একসাথে দিই না, আমি অল্প করে মিষ্টি দেই, একটু জায়গা রাখি। কিন্তু এটা রসমালাইয়ের জন্য মিষ্টি করছি, তাই আমি একবারে দিয়ে দিচ্ছি, জায়গা রাখছি না, কারণ এটা চিকন হলেও সমস্যা নেই, রসমালাই আরও দেখতে সুন্দর হবে। তাই আমি সবগুলো একটি পাত্রে দিয়ে দিয়েছি, তো আর কোনো পাত্র আমি ইউজ করিনি। তো একটু পর পর আমি মিষ্টির ঢাকনাটা খুলে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এরকম করে দিলে মিষ্টিটা খুব সুন্দর সফট হয়, বেশি একটা শক্ত হয় না। তো আমি প্রায় 5 মিনিট পর পর ঢাকনা খুলেই আমি পানি দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো হতে আমার 20 মিনিট সময় লেগেছে। এখন আমি মিষ্টিগুলোকে ঠান্ডা করব আর 5 ঘন্টা রেখে দিব সুগার সিরাপের মধ্যে। তো 5-6 ঘন্টা পর যখন মিষ্টিগুলো পানি শুষে নেবে, ঠিক সেই সময় আমি এই যে মিষ্টিগুলোকে নিংড়িয়ে নিব, কারণ আমি যদি এরকম সরাসরি দিয়ে দিই এই রসমালাই করার জন্য দুধের মধ্যে, তাহলে রসমালাইটা অত ঘন হবে না, প্লাস খেতেও অত মজা লাগবে না। তাই আমি পানিটা অবশ্যই নিংড়িয়ে নিব, পানিগুলো যতটুকু পারি নিংড়িয়ে নিব। তারপর আমি এই পর্যায়ে একটু খেয়াল রাখতে হবে, বেশি স্প্রেস করা যাবে না, তাহলে এটা ভেঙে যেতে পারে। তাই হালকা হালকা করে, সবগুলো পানি বের করা লাগবে না, অল্প বের হলেই হবে। তো এরকম করে হালকা হালকা করে সবগুলোই আমি এরকম নিংড়িয়ে নিয়েছি। তো মিষ্টিগুলো থেকে পানি ঝরিয়ে নেওয়ার পর মিষ্টিটা এরকম দেখতে হয়েছে। প্রথমে আমি 1-1.5 ঘন্টা জাল দিয়ে
দুধটাকে প্রায় অনেক ঘন করে নিয়েছি। তারপর আমি চুলা বন্ধ করে মিষ্টিটা বানিয়েছি, তা না হলে এই দুধটা নিচে লেগে যেতে পারে, তো সেজন্য। তো এখন আমি চুলাটা অন করে এখন আবার এটাকে নাড়তে থাকবো আর জাল দিতে থাকবো। এরকম করে প্রায় 20 মিনিটের মতন হাই হিটে জাল দিয়ে নাড়তে থাকবো। তো এখন আমি চুলাটাকে হালকা মিডিয়াম করে তারপরে আমি এখন এই যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা আমি খুব কম করে দিয়েছি। তো এখানে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিব। এখানেও আস্তে আস্তে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে, কারণ এগুলো এইভাবে আমি প্রেস করেছি অনেক, তো সেজন্য। আর মিষ্টিটা দেওয়ার পর আমি আর এটাকে নাড়বো না, পাতিলাটাকে একটু পর পর এভাবে করে ঘুরিয়ে দিব, তাহলেই হবে। আর এটা নাড়তেও হবে না, এখন আর বেশি জাল দিব না। এখন আমি 5-6 মিনিটের মতন জাল দিব। জাল দেওয়ার পরে স্যাফরন দিয়ে দিব। এই যে দেখছেন আমার রসমালাই তৈরি হয়ে গেছে। এখন আমি রসমালাইটাকে ফ্রিজে 2-3 ঘন্টার মতন রেখে দিব। তারপরে যখন এই রসমালাইটা সেট হয়ে যাবে তখন আমি রসমালাইটা পরিবেশন করব। 3-4 ঘন্টা পর আমি রসমালাইটাকে ফ্রিজ থেকে বের করে, তো এখন আমি একটা কেটে দেখাচ্ছি ভিতরের কি অবস্থা। এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো চলে যায় আপনার নোটিফিকেশনে সবার আগে। আল্লাহ হাফেজ।